শ্রীচৈতন্য মহাপ্রভুর কর্মলীলাক্ষেত্র নবদ্বীপ। জলঙ্গি নদীর বুকে জেগে ওঠা নবদ্বীপ আজকের এই নবদ্বীপ ধাম। আজকে এই বিকালবেলায় আমরা এসেছি নবদ্বীপ ঘুরে দেখার জন্য। আপনারাও সঙ্গে থাকুন। আমরা এখন এসেছি নবদ্বীপ ধাম। নবদ্বীপ ধামে এটা হচ্ছে মহাপ্রভুর জন্মস্থান। এখানটাতেই শ্রীচৈতন্য মহাপ্রভু জন্মগ্রহণ করেছিলেন। ভিতরটায় যাওয়া যাক। অত্যন্ত বাঙালিদের কাছে বিশেষ করে এবং যারা ভক্ত তাদের কাছে অত্যন্ত পূর্ণ তীর্থ এই হচ্ছে নবদ্বীপের মহাপ্রভুর জন্মস্থান। (1486 খ্রিস্টাব্দে শ্রীচৈতন্য এই নবদ্বীপে জন্মগ্রহণ করেন। ভক্তি আন্দোলনের এবং শ্রীচৈতন্যের যে চৈতন্য ধর্ম, বৈষ্ণব ধর্ম, তার অন্যতম প্রতিষ্ঠাতা শ্রীচৈতন্য মহাপ্রভু। জন্মের সময় তার নাম ছিল বিশ্বম্ভর মিশ্র, কিন্তু পরবর্তীকালে তিনি সাধক হন। তার জীবনী জানা যায় যে তিনি তার সদ্য বিবাহিতা স্ত্রী, দুটো বিয়ে হয়, লক্ষ্মীপ্রিয়া এবং বিষ্ণুপ্রিয়া। বিষ্ণুপ্রিয়াকে ছেড়ে তিনি গৃহত্যাগ করেন এবং তারপরে পুরীতে যান, আর সেখানটায় সমুদ্রে লীন হয়ে যান। এরকমই প্রচলিত আছে। এই হচ্ছে তার জন্মভূমি। কথিত আছে এই নিম গাছতলাতেই মহাপ্রভু জন্মগ্রহণ করেন। সেই নরহরি ধাম মহাপ্রভুর জন্মস্থানের কাছেই আছে নরহরি ধাম। এখানে 60 ফুট দীর্ঘ মহাপ্রভুর অবয়ব আছে এবং শ্রী চৈতন্যের বিভিন্ন লীলা এখানটায় মূর্তির মাধ্যমে দেখানো আছে। খুব সুন্দর লাগবে, অবশ্যই এখানে আসবে।
আমরা মহাপ্রভুর জন্মস্থান আর নরহরি ধাম দেখে এলাম পোড়ামতলা, প্রাচীন বটবৃক্ষের মধ্যে অবস্থিত মায়ের মন্দির। এটা একটা অদ্ভুত জায়গা, পুরনো প্রাচীন মন্দির, সবটাই এখন বট গাছ ঘিরে ধরেছে এবং সেই একটি বট গাছ চারিদিকে ছড়িয়ে আছে, তার মধ্যে এই মন্দির। মায়ের কি মূর্তি আছে এখানে কিছু? রাস্তায় দেখা হলো সুদূর মণিপুর থেকে, উত্তর পূর্ব ভারতের মণিপুর একদল বৈষ্ণব ভক্ত এসেছে। তারা পদব্রজে খোল করতাল বাজিয়ে তারা নবদ্বীপের পথে মহাপ্রভুর জন্মস্থানের দিকে যাচ্ছে। এটাও একটা বিরল দৃশ্য চোখে পড়ে গেল, আপনাদের সামনে খানিকটা তুলে ধরার চেষ্টা করলাম। আমাদের এবারের গন্তব্যস্থল জল মন্দির। এখানে একটা বিরাট পুকুরের মধ্যে মহাপ্রভুর যে মূল মন্দির সেটা এখানে আছে। এটাই আমাদের নবদ্বীপ ভ্রমণের আজকে শেষ জায়গা, দর্শনীয় স্থান। নবদ্বীপের সবটা আজকে দেখা হলো না, কারণ হাতে খুব অল্প সময় ছিল। পরে একদিন আসবো সময় করে, আপনাদের জন্য রাখবো, খানিকটা দেখানোর চেষ্টা করব। এখানে কিছু হরিণ আছে, এটাও খুব সুন্দর জায়গা।